বাজারে প্রচলিত রেফ্রিজারেটর ওয়ালটন WFP 1G7 GDSH-XX এবং যমুনা JE 170 লিটার CD ওয়াইন ওয়াটার লিলি 1G7 মডেলটির নেট ভলিউম 175 লিটার এবং গ্রস 177 লিটার। অপরদিকে JE 170 লিটার ফ্রিজটির নেট ভলিউম 170 লিটার। এরপর আমরা কথা বলবো ইউজেবিলিটি নিয়ে। ওয়ালটনের ইউজেবিলিটি 81% আর যমুনার ইউজেবিলিটি 100%। WFP মডেলটির চাইতে JE 170 লিটার মডেলটির কারেন্ট এবং পাওয়ার স্টেবল। WFP মডেলটির ডিপ অ্যাভারেজ টেম্পারেচার -13 ডিগ্রি সেলসিয়াস যা উচ্চ মাত্রায়। অপরদিকে যমুনার 170 লিটার মডেলটিতে -17 ডিগ্রি যা স্ট্যান্ডার্ড। আমরা জানি রেফ্রিজারেটরের বিভিন্ন অংশ জোড়া লাগাতে সিলিকনের ব্যবহার করা হয় যা মানবদেহের জন্য ক্ষতিকারক, কিন্তু JE 170 লিটার মডেলটিতে সিলিকনের কোনো ব্যবহার করা হয় না। এবার আমরা কথা বলবো মেটাল নেটের লোডিং ক্যাপাসিটি নিয়ে। WFP মডেলটির গ্যাপ লার্জ এবং স্লিম স্ট্রাকচার্ড, লোডিং ক্যাপাসিটি কম এবং সহজেই বদলানো যায়। এবার আমরা কথা বলবো সার্ভিস এরর নিয়ে। WFP 1G7 মডেলটির 5 থেকে 13% সার্ভিস এরর দেখা যায় যা অনেক বেশি। অপরদিকে JE 170 লিটার মডেলটির সার্ভিস এরর নেই বললেই চলে। রেফ্রিজারেন্ট গ্যাস WFP 1G7 এর 14 থেকে 12টিতে আর 600 গ্যাস ব্যবহার করা হয়, বাকি দুটিতে আর 134A গ্যাস ব্যবহার করা হয় যা শরীরের জন্য ক্ষতিকারক। অপরদিকে JE 170 লিটার মডেলটিতে আর 600 গ্যাসটি ব্যবহার করা হয় যা পরিবেশ বান্ধব। এবার কথা বলা যাক কালার নিয়ে। WFP 1G7 মডেলটিতে একটি মডেলে একটি ডিজাইনে 4টি কালার পাওয়া যায়। অন্যদিকে JE 170 লিটার মডেলটিতে একটি মডেলে 3টি ডিজাইনে 4টি করে মোট 12টি কালার পাওয়া যায়। থার্মোস্টেট WFP 1G7 মডেলটির থার্মোস্টেটের অবস্থান বাইরে যা সহজেই নষ্ট হতে পারে। অপরদিকে JE 170 লিটার মডেলটির থার্মোস্টেটটি ভেতরে এবং একে আধুনিকায়ন করা হয়েছে। এবার আমরা কথা বলবো কম্প্রেসর ওয়ারেন্টি নিয়ে। WFP 1G7 মডেলটির কম্প্রেসর ওয়ারেন্টি 12 বছর। অপরদিকে JE 170 লিটার মডেলটির কম্প্রেসর ওয়ারেন্টি 10 বছর। কম্প্রেসর চেঞ্জ হিস্ট্রি WFP 1G7 মডেলটি 5 বছরে 30%, অপরদিকে JE 170 লিটার মডেলটি 5 বছরে 1%-এর কম। স্পেয়ার পার্টস ওয়ারেন্টি WFP 1G7 মডেলটির ওয়ারেন্টি 4 বছর। অপরদিকে JE 170 লিটার মডেলটির ওয়ারেন্টি 5 বছর। এবার আমরা দেখতে পাচ্ছি আফটার সেলস ওয়ারেন্টি যা উভয় মডেলের ক্ষেত্রে 5 বছর। সবশেষে রেগুলার প্রাইস WFP 1G7 মডেলটির রেগুলার প্রাইস 28,290 টাকা। অপরদিকে JE 170 লিটার মডেলটির রেগুলার প্রাইস 24,000